হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক নিউ অন দ্য ভিডিও। দেখতে হচ্ছে আমার কাছে আছে একটি ফায়ার অ্যালার্ম। এটা হচ্ছে, এটা হলো একটা ফায়ার অ্যালার্ম। এটাকে আগুন ধরলে এটা পুত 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 সাউন্ড করে। তো এটা চান্স আমাদের প্রয়োজন হবে 9 ভোল্টের ব্যাটারি। ব্যাটারিটা ঠিক আমরা এখানে লাগিয়ে নেবো। বুঝতে পারছেন, আমাদের এই ইনসার্ট করা শেষ। এখন আমরা একটা টেস্ট করবো। টেস্ট করার জন্য আমাদের কি বলছেন, আগুন। তো লেটস গেট স্টার্টেড। তো সবাইকে আমরা টেস্ট করবো যে আমাদের ফায়ার অ্যালার্মটা কাজ করে কিনা। এই কারণে আমরা এখানে লং প্রেস করবো। দেখতে পাচ্ছেন এটা পারফেক্টলি ওয়ার্ক করতেছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা আগুন ধরেছি এবং আগুনটি নিভিয়ে দেবো। তারপর আমাদের ধোঁয়ার ভিতরে আমরা ফায়ার অ্যালার্মটা দেবো এবং দেবো কী হয়। ঠিক আছে, আপনি দেখতে পেলেন যে এই ফায়ার অ্যালার্মটি কীভাবে কাজ করতো। আশা করি আপনি এটা ফায়ার অ্যালার্মের রিভিউটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।